কোকিল পাখি কার কার অনেক পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কাছে কোকিল পাখিকে কেমন লাগলো আমার পেন্টিং রূপে। কোকিল পাখি পেন্টিং করতে করতে তোমাদেরকে একটা গল্প শুনিয়ে দিই। দুটো কোকিল একটা গাছে বাস করত, একটা ছিল মেয়ে আর একটা ছিল ছেলে। তো মেয়েটা কিছুদিনের মধ্যেই বাচ্চা দিচ্ছে, ডিম পেড়েই ফেলেছে। অন্যদিকে বাবা কোকিলটা খুশিতে বনের সমস্ত পাখিকে দাওয়াত করেছে। বনের সমস্ত পাখি নিমন্ত্রণে এসে কোকিলকে মন প্রাণ ভরে দোয়া করে গেল এবং পরবর্তীতে কোকিলের একটা ফুটফুটে মেয়ে হলো। আর বাবা কোকিলটা প্রচন্ড খুশিতে আত্মহারা হয়ে গেল।